আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা এসেছি সাভারের আশুলিয়া থানা পান্দোয়া গ্রামে হাবিবুর ভাইয়ের খামারে। তিনি একজন মূলত ব্যবসায়ী, শখ করেই তিনি এই খামারটি গড়ে তোলেন। তার এই খামারে কি নেই, আপনি বিভিন্ন জাতের গরু পাবেন, মুরগি পাবেন, ছাগল পাবেন, কুকুর পাবেন এবং পাখি পাবেন এবং দেশি মুরগিও পাবেন। মূলত ভাই এটা শখ করে এই খামারটি শুরু করেন এবং কতদিন আগে এই খামারটি শুরু করেন, কতগুলো গরু দিয়ে শুরু করেন এবং কি দিয়ে শুরু করেন, ভাইয়ের কাছ থেকে আমরা টোটাল বিষয়টা শুনবো। এবং যারা নতুন উদ্যোক্তা ভাই আছেন, যারা নতুন শুরু করতে চান, তাদের জন্য বিশেষ পরামর্শ, তারা কিভাবে শুরু করলে মোটামুটি লস খাবে না, লাভবান হতে পারেন, সেই ব্যাপারটাও আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ। আমরা যতটুকু জানি যে আপনার এই খামারে গরু থেকে শুরু করে প্রায় ছাগল, ভেড়া এবং কুকুর, পাখি এবং মুরগি প্রায় সব কিছুই আপনার এখানে আছে। আসলে এটা মূলত আপনার শুরুটা কতদিন আগে হয় এবং কি দিয়ে শুরু করেন? আমার শুরুটা প্রায় 1 বছর। তো আমি আসলে পত্রিকাতে বনগরু, আমাদের দেশের যে বনগরু এবং আরসিসি, রেড চিটাগাং ক্যাটেল, এগুলা নিয়ে আমি একটু পড়াশোনা করতাম, দেখতাম। তো এগুলার প্রতি আগ্রহ হয়। তারপরে আমি মোটামুটি 1 বছর আগে শুরু করি আর কি। প্রথমে আমি শুরুটা করেছিলাম গয়াল দিয়ে, যেটা বনগরু। কতগুলো কিনেন? এটা আমি 6টা নিয়ে আসছিলাম, আপনার 2টা মেল, 4টা ফিমেল। কোথা থেকে সংগ্রহ করছেন? এটা আমি সংগ্রহ করছি চিটাগাং রাঙ্গুনিয়া। চিটাগাং গাঙ্গুরিয়া? রাঙ্গুনিয়া, হ্যাঁ। কত টাকা পড়ছিল আপনার এই? তখন আমার প্রায় 9.5 লক্ষ টাকা। 6টা। কতদিন বয়স ছিল? এগুলো ম্যাচিউর ছিল, 2 দাঁত বয়সটা এরকম ছিল। এর মধ্যে একটা প্রেগনেন্ট ছিল গাভী, ওটা অলরেডি আমার এখানে এসে বাচ্চা দিছে। এবং বাকি যে 3টা, ওই 3টাও এখন প্রেগনেন্ট। একটা প্রায় 5 মাস, বাকিগুলা 2 মাসের মতো বয়স প্রেগনেন্সি। তারপরে আমি আস্তে আস্তে আপনার রেড চিটাগাং ক্যাটেল, যেটা এটা সংগ্রহ করি। এগুলো আছে বেশ কিছু। তো সবাই তো আসলে হলস্টিন ফিজিয়ান বা ফিজিয়ান নিয়ে কাজ করে। আমার ইচ্ছা ছিল একটু দেশীয় জাত নিয়ে কাজ করার আর কি। এখান থেকে আসলে কমার্শিয়ালি এটা কতটুকু ভাইবল হবে, এই উদ্দেশ্যেই মূলত শুরু করা আর কি। এর পাশাপাশি আরও ছাগল আছে, তারপর কিছু দেশি মুরগি আছে। এখন গরু আপনার বর্তমানে কতগুলো আছে এবং কি জাতের গরু আছে? গরু আছে সব মিলায় প্রায় 40টার মতো। এর মধ্যে আপনার গয়াল, যেটা বন গরু, এটা আছে 6টা, বাচ্চা সহ 7টা। আর সিন্ধি জাতের 4টা গাভী আছে। আর বাকিগুলো রেড চিটাগাং ক্যাটেল, যেটা আরসিসি বলি আমরা যেটাকে সাধারণত। ভাই, আপনার গরুতে খাবারের মেনুতে কি থাকে? খাবারের মেনুতে কাঁচা ঘাস, শুকনা খড় থাকে, কুড়া ভুসি থাকে, প্লাস রেডি ফিডও থাকে। ঘাস এটা কি আপনারা নিজেরা চাষ করে? কি জাতের ঘাস আছে আপনার এখানে? এটা আমরা একটাকে বলি জার্মান ঘাস বা পায়রা ঘাস বলি, এটাও আছে। এবং নিপেয়ার পাংচুং, যেটা, এটাও আমরা চাষ করি আমাদের জমিতে। আর খড়টা আমাদের কিনতে হয়। আচ্ছা, কখন কোন খাবারটা খাওয়া? এটা 2 বেলা দেই হলো দানাদার খাবার, যেটা ভুসি বা রেডি ফিড, সকালে এবং বিকেলে। আর 2 বেলা, 1 বেলা খড় দিই, 1 বেলা ঘাস দিই, মোট 4 বার আর কি খাবারটা দিই। আপনার গরু যখন অসুস্থ হয় তখন এই ট্রিটমেন্টটা কীভাবে করেন? ট্রিটমেন্টটা আসলে আমার ছোটো ভাইটা আছে, ও এই বিষয়ে অনেক এক্সপার্ট, ওর হেল্প নেই। পাশাপাশি যদি ও না করতে পারে, তাহলে উপজেলা পশু সম্পদ অফিস আছে, ওখান থেকেও হেল্প নেই। তো ওই ধরনের এখন পর্যন্ত আমার বড় ধরনের কোনো সমস্যা হয় নাই। ছাগলের কথা বলতেছিলেন, আসলে ছাগল কতগুলো আছে আপনার? ছাগল আছে প্রায় 20টার মতো। আচ্ছা, এটা কি জাতের ছাগল আছে? আমার কাছে মূলত 4 ধরনের ছাগল আছে। 3 ধরনের পাঠা আছে, সিরোহী, তোতাপুরি আর হরিয়ানা, এই 3 ধরনের পাঠা আছে। আর দেশি জাতের পাঠি। আমি এই উন্নত জাতের পাঠাগুলোর সাথে দেশি পাঠিগুলোকে ব্রিড করাই। আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন? আমি এগুলা পাঠাগুলা সংগ্রহ করছি হলো নওগাঁ থেকে। তারপরে একটা পাঠা সংগ্রহ করছি ময়মনসিংহ থেকে।
আর পাঠিগুলো আমি আরিচাহাট থেকে মূলত সংগ্রহ করছি। এগুলো হচ্ছে যে মানে বেশ কয়েকটা করে করে সংগ্রহ করছেন মানে একসাথে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো 2-3 বারে। এগুলো যখন আপনার রোগ আক্রান্ত হয় এগুলো কিভাবে বুঝতে পারেন এবং কি ভ্যাকসিনগুলো দেন? এগুলো তো মূলত হলো কৃমিনাশক আর পিপিআর ভ্যাকসিন করি, এই দুইটাই। এছাড়া শীতের দিনে একটু সতর্ক থাকতে হয় যাতে ঠান্ডা না লাগে। ছাগলের শীতে ছাগল অসুস্থ হয়ে পড়ার বেশি থাকে। পিপিআর ছাড়া আর কৃমি ছাড়া অন্য তেমন কোনো সমস্যা হয় না ছাগলে। তো আমার এখানেও আমি এখন পর্যন্ত কোনো ধরনের বড় ধরনের প্রবলেম ফেস করি নাই এগুলো না। খাবারের মেনুতে কি কি থাকে? খাবার এটা মূলত কাঁচা ঘাস দেই আমি, 2 বেলা কাঁচা ঘাস দিই, 2 বেলা দানাদার খাবার দিই। ঘাসটা কি আপনারা এটাও কি নিজেরাই চাষ করেন? এটা নিজে, এটা চাষ বলতে এটা চাষের ঘাসও আছে, প্লাস আমাদের যে কিছু দেশি ঘাস আছে, লোকাল দুব্বা ঘাস, ছাগল এই ধরনের ঘাসগুলো একটু বেশি পছন্দ করে, তো এগুলা দেওয়ার চেষ্টা করি আর কি। আচ্ছা ভাই, আমরা যতটুকু দেখলাম যে কুকুর, আপনার বেশ কয়েক জাতের কুকুরও আছে, এগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করলেন এবং কুকুর পালনের মানে ইচ্ছাটা আসলে কীভাবে আসলো আপনার? কুকুর পালনটা আসলে আমার ফ্যাক্টরিতে সিকিউরিটি পারপাসে এটা আমি পালতাম। আচ্ছা, তো এখন আর ওখানে ওইটা ওইভাবে প্রয়োজন হয় না, যার কারণে এখন এগুলো এইদিকে সরাই নিয়ে আসছি। এটা শখও ছিল, এগুলোর প্রতি একটু শখও আছে, মানে শখের বয়স থেকে এটা কুকুরটা পালন করা। হ্যাঁ, শখও আছে। এই এই ধরনের জিনিসগুলোর প্রতি আমার মানে ছোটবেলা থেকেই একটা শখ আছে। হাঁস, মুরগি, গরু, ছাগল এবং মুরগি টুরগি এগুলো আমি নিজেই ভ্যাকসিন করতাম ছোট সময় থেকে। আমাদের বাসায় যখন দেশি মুরগি টুরগিগুলো থাকতো ওগুলো আমি নিজেই ভ্যাকসিন করতাম। আচ্ছা ভাই, আপনার খাবার আর কি কি আছে যদি আমাদেরকে একটু বলতেন? অনেক কিছু দেখলাম। এমনি আপনার গারল ভেড়া আছে। ভেড়া কয়টা আছে? ভেড়া আছে, বড় ভেড়া আছে 8টা, আর ইদানিং একটা বাচ্চা দিছে। আচ্ছা, গারলের মধ্যে 2টা মেল আছে, 2টা পাঠা আছে, আর বাকিগুলো পাখি আর কি। এই আর পাখি আছে কিছু, শখ করে কিছু পাখি পুষি। কালিম পাখি আছে, এমনিতে ঘুঘু পাখি আছে। এই সব কিছু মিলে ভাই আপনার এখানে তো অনেকগুলো গরু আছে, দেশি মুরগি আছে। আচ্ছা, মুরগিও আছে, তারপর পাখিও আছে ভাই, যে আমরা দেখলাম কালিম পাখি আছে। হ্যাঁ, যে এই বিভিন্ন জাতের গরু, ছাগল, ভেড়া, পাখি, কুকুর, আসলে এই সব কিছু আপনার ভবিষ্যৎ প্ল্যানিং? কুকুর পাখি এগুলা তো আসলে শখের বশত, এগুলা কমার্শিয়ালি না। তো গরু গিলা আমি কমার্শিয়ালি চিন্তা করতেছি আর কি, যে আমাদের এই লোকাল ব্রিড গিলার থেকে যদি প্রফিট করা যায় তাহলে আমরা কেন শুধু বিদেশি ইসের প্রতি কেন দৌড়ে আমরা। তো যেমন আমাদের দেশে আপনার কুরবানির ঈদে কিন্তু দেশি গরুর ব্যাপক চাহিদা। যেমন আমি আরসিসি গরুটা নিয়ে আসছি মূলত এই পারপাসে, যে আমি প্রতি কুরবানিতে আমি কিছু আরসিসি সার কালেক্ট করব, রেডি করব কুরবানির উপলক্ষে। হ্যাঁ, আপনার এখান থেকে যদি কেউ সংগ্রহ করতে চায় গরু, আপনি কি তাদের দিতে পারবেন কি? আপাতত দেওয়ার মতো অবস্থায় নাই, কারণ আমি আমার আরও কিছু বাড়াইতে হবে, তারপরে হয়তো দেওয়া যাবে আর কি। তো ভাইয়া, এই আপনার এটা যদি নতুন কেউ করতে চায়, নতুন যদি উদ্যোক্তা এটা শুরু করতে চায়, সে আসলে কিভাবে শুরু করতে পারে এবং কি জাতের গরু দিয়ে শুরু করলে সে মোটামুটি একটা লাভবানের মধ্যে থাকবে, লস না খেয়ে? আসলে যেটাই শুরু করুক, শুরুটা আসলে একটু এই সম্পর্কে একটু জেনে শুনে, বিভিন্ন খামার একটু পরিদর্শন করে জেনে শুনে তারপরে শুরু করা উচিত। আর দ্বিতীয় কথা হলো যে ছোট পরিসরে শুরু করা উচিত। আচ্ছা, আপনি যেটা দিয়ে শুরু করেন ছোট পরিসরে করা উচিত। আপনি যেন লস করলে ওই ধরনের বড় ধরনের লসের সম্মুখীন না হন, এটা হলো আমার পরামর্শ আর কি। কি জাতের গরু দিয়ে শুরু করলে মোটামুটি? এটা আপনি যদি ফ্যাটেনিংয়ের জন্য চিন্তা করেন তাহলে এক ধরনের, আবার আপনি যদি মিল্কিংয়ের জন্য চিন্তা করেন সেটা হলো আরেক ধরনের, 2 ধরনের। এখন এটা ডিপেন্ড করবে যে আসলে আমি কোনটা শুরু করব। যদি ফ্যাটেনিংয়ের জন্য চিন্তা করে তাহলে আমার মনে হয় যে এখন মানুষ একসময় ক্রসব্রিডের গরুর দিকে ঝুঁকছিল, কিন্তু এখন আবার মানুষ দেশি গরুর মাংসের প্রতি মানুষের চাহিদাটা বেশি এবং বেশি প্রাইজে সেল করতে পারে দেশি। তো সে ফ্যাটেনিং করলে আমার মনে হয় যে দেশি গরু দিয়েই করা ভালো, কারণ ইদানিং দেশি গরুর চাহিদা বেশি। এবং কুরবানিতে তো আমি এই বছর যেটা আমি কুরবানিতে কিছু সার সেল করছি, তো আমি দেখছি যে কাস্টমার যত আসছে সবাই শুধু দেশি গরুই, চাহিদাটা বেশি। আর ফ্যাটেনিংয়ে কুরবানি উপলক্ষে একটা বড় বিজনেস হয়,
অন্য সময়ে তো খুব একটা না, কোরবানির সময় একটা ভালো প্রাইস পাওয়া যায়। আর মিল্কিংয়ের কথা যদি চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে তো যেসব ব্রিডগুলো আছে হলস্টিন ফিজিয়ান বা ফিজিয়ান এগুলা দিয়ে মিল্কিংয়ের জন্য এগুলাই বেটার, বেস্ট হয় আর কি, বকনা টাইপের যে গরুগুলো আছে। হ্যাঁ বকনা টাইপের, হ্যাঁ গাবি গরু না কিনাটাই বেটার, কারণ সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় যে এগুলা মেস্টাইটিস হয়েছে, ওর বার্ডগুলা নষ্ট হচ্ছে, এগুলো তো এমনিতে বোঝা যায় না, কিন্তু বকনা গরু দিয়ে শুরু করাই বেটার। আচ্ছা, আপনার গরুতে বীজগুলো কিভাবে দেন? এগুলা আমি আসলে ন্যাচারাল ব্রিডিং করাই। ন্যাচারালি তাই করা? অনেকে তো এটা আপনি, কারণ এগুলার তো আর্টিফিশিয়াল সিমেন্ট করে, আরসিসি আছে যদিও আছে, কিন্তু আমাদের এখানে নাই। আমি বিএলআরআই থেকে চেষ্টা করতেছি কালেক্ট করা যায় কিনা আর কি। তো ওদের ব্রিডটা তো আরেকটু ভালো আছে, আমি তো এগুলা সংগ্রহ করছি আপনার চিটাগাং থেকে। আচ্ছা, তো এখানে হয়তো কিছু ক্রস ব্রিডও আছে লোকাল গরুর সাথে। তো এখন পর্যন্ত আমি ন্যাচারাল ব্রিডিং করাইতেছি আর কি। ভাইয়া ভালো থাকবেন এবং আপনার খামারটা আরও বড় হোক আমরা দোয়া করি, এবং নতুন যারা আছেন তারা যেন আপনাকে দেখে মানে ইমপ্রেস হয় এবং করতে চায়, এবং তারা যেন খুব ভালো মতো শুরু করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন আপনি। আচ্ছা, আপনিও ভালো থাকবেন।